हेलो एवरीवन, वेलकम टू सफल बांगला यूट्यूब चैनल। सफल बांगलार मध्य तुम्हारे सकल के स्वागत आज बंधुरा। एएनएम जीएनएम 2023 कट ऑफ वीडियो 2023 तुम्हारे क्योंकि चले मुहूर्ते तुम्हारा प्रत्येके देखते पा। अवश्य तरह आगे बीजे एट क्योंकि सम्भव्य कट ऑफ, अर्थात ये सत्य होते पारे अब ना होते पारे, बट हमारे एक्सपिरियंस आगे बचरे जा डिपेंड कर एनालिसिस तुम्हारे ये वीडियो एने वीडियो पुरोटा देखो अनेक कि जानते पर काउंसिलिंग क्यों, ठीक है, पुरो स्टेप बाय स्टेप तुम्हें बुझिए बुझे बोलो। वीडियो अनेक लम्बा होते मैं मन दिए देखो, ठीक है, सब किस शिखे जाए तुम्हारा क्यों काउंसिलिंग तपर कलेज चॉइस क्यों जिन सबग एक बोलो, ठीक है। तो फर्स्ट ही बीजे कट ऑफ स्कोर जो एस सी एस टी ओ बी सी जेनारेल पीडब्ल्यू डी सिविल डिफेंस ऑर्फान प्रत्येक कैटेगरि नहीं बोलो जो कत क्य हम एक एक्सपेक्टेड जो तुम्हारा परवर्तकाल एक गवर्नमेंट कलेज पे पो, ठीक है। और एक जिस से तुम्हारे क्वायरि छो सर 50 पासी कि सूझ पे 30 पासी कि गवर्नमेंट कलेज पे तुम्हारे आगे एक डाटा देखा, ठीक है, जे डेटा कल के तुम्हारे डाटा कल के तुम्हारे जोड़ कर पोलर माध्यम से आगे देखे दी तपर तुम्हारे पुरो मूल विषय फिर नहीं जा। बंधुरा चले सफल बांगलार अफिसियल तुम्हारे ये रही है चैनल रही है से अफिसियल चैने चले तुम्हारे ही चैनल अवश्य सबसक्राइब कर रेखो देखो होमे चले जाए होम सबसक्राइब कर अवश्य जरा प्रथम बार इसेछो। अच्छा से अन्य प्रसंग हमें तुम्हारे जिस देखाते जाने कम्यूनिटी कल के तुम्हारे एक पोस्ट कर, ठीक है, देखो 21 घंटा आगे एक पोस्ट कर जीएनएम एनएम 2023 परीक्षा तुम्हार स्कोर कत हो देर कारण कि यहाँ एक डेटा जो हमारे थकल जो हाँ यार मैंने एक पोक्ता सबूत, ठीक है, जमीन तुम्हारे जो कथाटा बी तरह एक कारण आज एक काट ऑफ कमो होते बाढ़ते परे से एक कारण आज से तुम्हें बोलते जा कल के देखा गया परीक्षा देर पर जरा 30-40 पाचे तरण 50% मैं बुझते 50% मैं कत जन भोट दिए मोट 3800 जन भोट दिए, ठीक है, मोट 3800 जन मध्य थे 50% ही बोलते जो हमार स्कोर हो 30-40 पा मैं 30-40 पा 115 मध्य भेबे देखो। तारपरे जरा भोट दिए 40-60 आमी जगह देखा 40-60 एर परिमाण होच्छे 26%, अर्थात मात्र 26% माने बोलते गेले 50-এর অর্ধেক হচ্ছে এরা বলছে যে 40-60 পাবো, তার মানে বুঝতে পারছো এই জায়গাটা কতটা ভাইটাল জায়গা, ঠিক আছে। আবার একটা জায়গা দেখো যে 50-70 যারা পাবে তাদের সংখ্যাটা হচ্ছে এই পরিসংখ্যান বলছে যে 15% যারা স্টুডেন্ট তারা বলছে যে আমরা কিন্তু 50-70 পেতে পারি মাত্র 15%। और जरा सब अच्छा तपर एक 70-80 एरा मात्र 4% 3500 मध्य मात्र 4% बोलते 70-80 पा। और सब कम जरा अबव 80 अर्थात 80 ओपर जरा पे तार परिमाण मात्र 5%। अच्छा एखे एक जिनिस बोली तुम्हारे এটা অনেকেই বলবে স্যার এটা সব সময় ঠিক হবে তাও নয়, দেখো এটা পুরোপুরি তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা যে রকম পোল দিয়েছো সেটার উপর ভিত্তি করে তৈরি। কিন্তু আমি পার্সোনালি অনেকজনকে ফোন করেছি ভালো ভালো থেকে শুরু করে খারাপ, যারা একটু পড়াশোনায় পিছিয়ে গেছে তাদের কাছ থেকেও কল নিয়েছি, যারা ভালো প্রিপারেশন নিয়েছে তাদের কাছ থেকেও কল নিয়েছি, তাদের সবার কাছ থেকে যেটুকু জানলাম এবং কোশ্চেনে যে রকম ভ্যারাইটি দেখলাম কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে যেহেতু তাই অনেকের কাছে কিন্তু জিনিসটা একটু খটমটে লেগেছে, ঠিক আছে, যার জন্য আমার যেটুকু পার্সোনালি মনে হয় যে কাট অফ মে বি একটু কমলেও কমতে পারে। এর কারণ আছে, এটা বলার একটা কারণ আছে, আমি মানে ফট করে বলে দিলাম আর বিরাট মজা তা নয়, একটা কারণ আছে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ঠিক ব্যস্ত অনুপাতিক সম্পর্ক, কী বললাম ব্যস্ত অনুপাতিক সম্পর্ক কীরকম, যদি তোমার কোশ্চেন কঠিন করে, ঠিক আছে, কোশ্চেন কঠিন করে তাহলে কিন্তু কাট অফ কমতে বাধ্য বাধ্য। কেন বলছি এটা ডিপেন্ড করবে, একজনের কাছে খারাপ একজনের কাছে কঠিন লাগছে বলে সবার কাছে কঠিন রকমটা নয়। আমি দেখব যদি সবাই বলে যে হ্যাঁ সত্যি কঠিন হয়েছে তাহলে তো অবশ্যই কাট অফ কমবে, সে 1 নম্বর করুক কমুক কিংবা 10 নম্বর কমুক কমবে অবশ্যই কমবে, ঠিক আছে, এটা একটা সায়েন্টিফিক কজ। কারণ দেখো যদি সবাই 30 পায় কথা বলছি তাহলে কাট অফ কী করে 100 যাবে, তাই না, 100 তো যেতে পারে না, তো নিশ্চয়ই 30ই আসবে নেমে, তো এটা হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস ডিপেন্ড করে এই কাট অফ তৈরি করতে গেলে আরেকটা জিনিস ডিপেন্ড করে সেটা হচ্ছে সিট ম্যাট্রিক্স যেটা এখনও তোমাদের বেরোয়নি, অর্থাৎ সিট সংখ্যা, যেহেতু সিট সংখ্যা এখনও বেরোয়নি সেহেতু আমি একদম নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু যেটুকু আমার প্রেডিকশান বা যেটুকু আমার মনে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তাহলে এইটুকু ব্যাপার ক্লিয়ার হলো যে আমাদের সবার ভয় হচ্ছিল যে স্যার আমরা 30 পাবো, অনেকে বলছে স্যার বেশিরভাগ যে সংখ্যাটা সেটা 40-45 এই জায়গাটায় সবাই গিয়ে দাঁড়িয়ে গেছো। আমি এটা নিয়ে বলছি দেখো ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়, তোমরা কাউন্সিলিং করতে পারবে সবাই,
ঠিক আছে, সবাই কাউন্সেলিং করতে পারবে। তুমি 20 পেলেও কাউন্সেলিং করতে পারবে, তুমি 50 পেলেও কাউন্সেলিং করতে পারবে, তুমি 60 পেলেও কাউন্সেলিং করতে পারবে। কাউন্সেলিংয়ের জন্য সবাই এলিজিবল। এবার মেন বিষয় হচ্ছে কত স্কোর হলে আমি গভর্নমেন্ট কলেজ পেতে পারি, আমি সেটাই এবার একে একে বলছি। তো ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই আরেকটা জিনিস, সেটা ইম্পর্টেন্ট, কাউন্সেলিং প্রসেস, তারপর তোমাদের বলছি। কারণ একটা জিনিস যদি মিস হয়ে যায় না তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তো কাউন্সেলিং প্রসেসটা দেখে নাও, তারপর তোমাদের কাট অফটা বলছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুরো তোমাদের কাউন্সেলিং প্রসেস, ঠিক আছে, পুরো যে তোমাদের অ্যাডমিশন থেকে শুরু করে এই ফর্ম ফিল আপ থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত পুরো প্রসেসটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একদম একটা ভিডিওতে তোমরা শিখে যাবে। দেখো ফার্স্টে আমরা ফর্ম ফিল আপ করেছি, ফর্ম ফিল আপ হয়ে গেছে, বেশ ডান, এটা অ্যাডমিট কার্ড চলে এসেছে, ডান, এক্সাম হয়ে গেছে। এবার কি নেক্সট কি আসবে, নেক্সট আমাদের কি প্রসেস রয়েছে, নেক্সট প্রসেস হচ্ছে আমাদের অ্যান্সার কি প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি। দেখো ওই কয়েকদিনের মধ্যে, হয়তো 7 থেকে 10 দিনের মধ্যে তোমাদের কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে যেতে পারে। এবার তার আগেও হতে পারে, সেটা ডিপেন্ড করছে, বোর্ড যখন চাইবে তখন সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো অ্যান্সার কি প্রকাশিত হবে বা বলতে পারো ওএমআর রেসপন্স, তুমি কোনটা কী করেছো সেটা তুমি দেখতে পাবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি সব থেকে ইম্পর্টেন্ট, আচ্ছা এখানে তুমি দেখে নিতে পারবে যে কোনটা তোমার ঠিক হলো কোনটা ভুল হলো, একদম এক্স্যাক্টলি তুমি বলতে পারবে। এখন তো ধরো যেটা কালকে দিয়েছিলাম সেটা হচ্ছে আনঅফিশিয়াল, ঠিক আছে। এবার অফিসিয়ালিভাবে যেটা দেবে সেটাই হচ্ছে তোমার মার্কস ডিপেন্ড করছে, তুমি কত কী পাচ্ছ, ঠিক আছে। এখন হয়তো তোমার মনে হচ্ছে যে স্যার আমি 50 পাচ্ছি, পরে গিয়ে দেখলি যে না 5 নম্বর আরও বেড়ে গেল, তো সেটা ডিপেন্ড করছে। যখনই ফাইনাল অ্যান্সার কি বেরোবে তখন কিন্তু বুঝতে পারবে। আচ্ছা অ্যান্সার কিতে অনেক সময় ভুল হয়, বোর্ডেরও ভুল হয়, সেক্ষেত্রে তোমাদের চ্যালেঞ্জ করার অপশন থাকে, সেই জন্য কিন্তু এটা আবার প্রকাশিত হয়। ওই জন্য দেখো লিখেছি ফাইনাল অ্যান্সার কি, একবার অ্যান্সার কি বেরোয়, বেরোনোর পর দেখবে তোমাদের বলবে চ্যালেঞ্জ করার জন্য, ঠিক আছে। ওই চ্যালেঞ্জ করলে তোমাদের 500 টাকা না কত টাকা করে লাগে পার কোশ্চেন, ঠিক আছে, পার কোশ্চেন। তুমি একটা কোশ্চেনে চ্যালেঞ্জ করলে 500 টাকা লাগলো, ঠিক আছে। এই জিনিসটা আছে, আমি আস্তে আস্তে বলবো জিনিসটা, মোটামুটি জেনে রাখো। এটা হওয়ার পর তোমাদের যে কোশ্চেনটা মনে হচ্ছে ডাউট লাগলো সেটা চ্যালেঞ্জ করলে, সেটা যখন ফাইনাল হয়ে আসবে না সেটা হচ্ছে ফাইনাল অ্যান্সার কি। তাহলে এইটুকু বুঝতে গেলো, বুঝতে পারলে ফাইনাল অ্যান্সার কি কাকে বলে, ফাইনাল অ্যান্সার কি যখনই প্রকাশিত হয়ে গেলো বোর্ডের তরফ থেকে, তার 2 থেকে 1 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যায়, ঠিক আছে। তাহলে এতগুলো প্রসেস রয়েছে, তো অনেকে জিজ্ঞাসা স্যার রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট এখন বেরোবে না, ঠিক আছে। আমার যেটুকু পার্সোনালি অভিমত, আগস্টের মানে আগস্টের মোটামুটি তোমার লাস্ট উইক ধরে রাখো, ঠিক আছে, বা তার আগেও বেরোতে পারে, বাট আমার মনে হয় না তার চান্সটা একটু কম থাকবে, ঠিক আছে। আমার যতটুকু মনে হচ্ছে, হ্যাঁ এর মধ্যে তোমার হচ্ছে কি অ্যান্সার কি বেরিয়ে যেতে পারে, ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে যাবে, কিন্তু আগস্টের লাস্টের দিকে ছাড়া সম্ভব নয়, ঠিক আছে। তো এইটুকু আমার পার্সোনাল অভিমত। তাহলে র্যাঙ্ক কার্ড বেরোবে তারপর, ঠিক আছে, যেটা ফাইনাল অ্যান্সার কি বেরোনোর পর সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট বেরোবে, মানে র্যাঙ্ক কার্ড, যে তোমার কত র্যাঙ্ক হয়েছে, তোমার যে স্কোর সেই স্কোরটা এক্স্যাক্টলি লেখা থাকবে, কত র্যাঙ্ক করেছো গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেটা লেখা থাকবে। এই র্যাঙ্ক কার্ডে তোমাদের আরও কিছু জিনিস লেখা থাকবে, যেমন জিএমআর র্যাঙ্ক, ঠিক আছে, জিএমআর, এই জিএমআর ফুল ফর্ম হচ্ছে জেনারেল মেরিট র্যাঙ্ক, যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমার স্কোর কত হয়েছে, ঠিক আছে। যেমন ধরো তোমার যদি র্যাঙ্ক হয়, তোমার জিএমআর র্যাঙ্ক দেখা গেলো 10,000 হলো, তার মানে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমার র্যাঙ্ক হয়েছে 10,000। এবার তার মধ্যে অনেকে ক্যাটাগরি থাকে, এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি, সিভিল ডিফেন্স, পিডাব্লিউডি, অরফান, তাই তো, এরকম অনেক ক্যাটাগরি থাকে। তো ওদের জন্য আলাদা একটা র্যাঙ্ক বেরোবে, ঠিক আছে, ওটা ওখানেই লেখা থাকবে, ওখানে ওই যে কাট অফ, সরি ওই যে র্যাঙ্কটা, সেই র্যাঙ্কটাই সব থেকে ভাইটাল জিনিস, তখন আর স্কোরে কাজ হবে না, তখন বলবে র্যাঙ্ক কত হয়েছে, ঠিক আছে, তখন র্যাঙ্কের কাজ হবে। তাহলে বোঝা গেছে র্যাঙ্ক কার্ড পর্যন্ত। এই র্যাঙ্ক কার্ড যেদিন বেরোবে সেটা মানে এটা নয় যে তুমি সেদিন রেজাল্ট পেয়ে গেলে যে হ্যাঁ গভর্নমেন্ট কলেজ পেয়ে গেলাম কি পেয়ে গেলাম না, এটা নয়, এখনও খেলা বাকি আছে। এবার শুরু হবে তোমাদের রেজিস্ট্রেশন, আবার তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে ফর কাউন্সেলিং, কাউন্সেলিংয়ে বসার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। এই এতটা যতটুকু বললাম এইটুকু হচ্ছে তোমার এক্সাম, তারপর ওই মানে এক্সাম পর্যন্ত, ঠিক আছে। এবার শুরু হবে কাউন্সেলিং, যখন তুমি রেজিস্ট্রেশন করলে তারপর তোমার শুরু হলো কাউন্সেলিং। তাহলে রেজিস্ট্রেশন করবে, এই জন্য আমার কিছু টাকা লাগে, সম্ভবত 200 না কত টাকা করে লাগে, এটা দেখে আমি বলতে পারবো, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। রেজিস্ট্রেশন করার পর তোমাদের বলা হবে কলেজ চয়েস করার জন্য। এই কলেজ চয়েস বা চয়েস ফিলিং, এটা সবথেকে ভাইটাল জায়গা, যারা একটু প্রথম দিচ্ছ পরীক্ষা বা যারা জানো না তাদের জন্য একটা খুবই মানে গাইড লাগবে অবশ্যই, এটা আমি তোমাদেরকে গাইড করে দেবো ফ্রিতেই। এই জন্য কোথাও যাওয়ার দরকার নেই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কোনো টাকা পয়সা কিছুই কাউকে দিতে হবে না, কোনো কোর্সও করতে হবে না, না তো কোনো অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে, কোনো দালাল চক্র পড়ার দরকার নেই, কিচ্ছু দরকার নেই, ঠিক আছে। এটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, একদম সুন্দর করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা চয়েস ফিলিং হলো বা কলেজ চয়েস করা হলো, এখানে বিভিন্ন জায়গায় তোমাদের কলেজ চয়েস করতে বলা হবে। যেমন ধরো তোমার যদি পছন্দ হয় যে না আমি বাড়ির কাছে কোনো কলেজে ভর্তি হবো, সেক্ষেত্রে তুমি সেই কলেজটা আগে রাখতে পারো, বা তোমার যদি ইচ্ছে থাকে না আমি
ওয়েস্ট বেঙ্গলের টপ মোস্ট কলেজে ভর্তি হবো, যেমন SSKM হসপিটাল হলো, NRS হসপিটাল বলো, বা তোমার হয়ে গেলো যে নর্থ বেঙ্গলে কোনো কলেজে ভর্তি হতে চাইছো, সেটাকে তোমাকে সেইভাবে সাজাতে হবে, ঠিক আছে? তো এই সাজানোটা বিরাট কোনো ব্যাপার নয়, যে কেউ পারবে, কিন্তু এখানে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, সেটা তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? এগুলো যেন ভুল না হয়। তাহলে কলেজ চয়েস আমাদের হয়ে গেল। কলেজ চয়েস হওয়ার পর তোমাদের যেটা বেরোবে সেটা হচ্ছে ফার্স্ট রাউন্ড রেজাল্ট। এইখানে তোমার দেখাবে যে তুমি কোন কলেজে সুযোগ পেয়েছো। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যা যা করলাম সেটা কাউন্সিলিংয়ে বসার জন্য, এখনও কিন্তু কিচ্ছু হয়নি, কাউন্সিলিং হতে এখনও অনেক দেরি আছে, ঠিক আছে? আমার যেটুকু পার্সোনালি অভিমত যে বলেছে সেপ্টেম্বর বা তোমার অক্টোবরের থেকে তোমাদের সেশন শুরু হবে, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যে তোমাদের পড়াশোনা শুরু হবে মোটামুটি ধরো সেপ্টেম্বরের লাস্ট বা অক্টোবরের ফার্স্টের দিক থেকে। তা সেই জায়গা থেকে দেখতে গেলে আমি বললাম যে হাতে কিন্তু বেশি সময় নেই, কিন্তু এত তাড়াতাড়িও হবে না যেটুকু আমার মনে হয়, ঠিক আছে? মানে অনেকগুলো রাউন্ড হয়, সেটা তোমাদের একে একে বলছি। তাহলে ফার্স্ট রাউন্ড রেজাল্ট বেরোলো, এই রেজাল্ট বেরোনোয় দেখা গেলো তুমি এমন একটা কলেজ পেলে যেটা তোমার পছন্দ না, সেই ক্ষেত্রে আবার এক ঝামেলা। আবার দেখা গেলো তোমার সেই কলেজটা পছন্দ হয়ে গেলো, সেই ক্ষেত্রে তুমি কী করবে, অ্যালটমেন্ট লেটার দেবে, ঠিক আছে? ওই অ্যালটমেন্ট লেটারটা নেওয়ার পর তোমাকে আপগ্রেডেশন করতে হয়, ঠিক আছে? এখানে আমরা নতুন নতুন দুটো শব্দ পেলাম, যে অ্যালটমেন্ট লেটার আর একটা হচ্ছে আপগ্রেডেশন। এটা কি, দেখো অ্যালটমেন্ট লেটার হচ্ছে যে তুমি যে কলেজে সুযোগ পেয়েছো তার একটা লেটার, ওখানে লেখা থাকবে যে তুমি এই কলেজে অ্যালট হয়েছে, তোমার এই কলেজটা তোমার জন্য অ্যালট হয়েছে, ঠিক আছে? যেরকম অ্যাপয়েন্টমেন্ট লেটার বলে না যে কাউকে অ্যাপয়েন্টমেন্ট করা হলো, ঠিক তেমনই অ্যাডমিশনের জন্য তোমাদেরকে বলা হয় অ্যালটমেন্ট, মানে তোমাকে ওটা অ্যালট করা হলো, তোমাকে সেটা দেওয়া হলো, ঠিক আছে? ঠিক আছে, তো এটা তোমাকে দেওয়া হলো, সেই কলেজের নাম লেখা থাকবে, কবে অ্যাডমিশন নিতে হবে সেটা দেওয়া থাকবে, হ্যাঁ, ডেট টাইম সব দেওয়া থাকবে, ওগুলো দেখে নিতে হবে, ঠিক আছে? অ্যালটমেন্ট নিয়ে তোমাকে সেই কলেজে যেতে হবে যদি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তারপরে ভর্তি প্রসেস আছে, কিছু টাকা পয়সা দিয়ে ভর্তি হয়ে যেতে হয়, গভর্নমেন্ট কলেজ বা প্রাইভেট কলেজ দুটো ক্ষেত্রে একই প্রসেস, ঠিক আছে? এবার দেখা গেলো তোমার কলেজটা পছন্দ না, সেক্ষেত্রে আপগ্রেডেশন করতে হবে। আপগ্রেডেশন মানে আমি আবার পরের প্রসেসে যেতে চাইছি, যে এই কলেজটা আমার পছন্দ হয়নি, এই কলেজটা আমার খুব একটা ভালো লাগে না, আমি অন্য কলেজে পেতে চাইছি, সেই ক্ষেত্রে তোমাকে আপগ্রেডেশন করতে হয়, বোঝা গেছে? আপগ্রেডেশন করার পর আবার তোমাদের কাউন্সিলিং হবে, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং, বা তুমি বলতে পারো থার্ড রাউন্ড কাউন্সিলিং, তারপরে বা থার্ড রাউন্ড যদি না হয় তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে কি মপ আপ রাউন্ড হতে পারে, বা তোমার হচ্ছে স্পট রাউন্ড কাউন্সিলিং বা ফিজিক্যাল কাউন্সিলিং, এগুলো হয়, ঠিক আছে? তাহলে একের পর এক কাউন্সিলিং হয়। তাহলে মোট আমি যদি বলি কতগুলো কাউন্সিলিং হচ্ছে, দেখো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড একটা, এটা দুটো, এটা তিনটে, এটা চারটে আর পাঁচটা, মোটামুটি চারটা থেকে পাঁচটা কিন্তু কাউন্সিলিং হয়। তো তোমাদের সুযোগ হাতে কিন্তু চার থেকে পাঁচটা। অনেকেই ভাববে যে স্যার ফার্স্ট রাউন্ডে যদি নাম না আসে তাহলে আমি তো পাবোই না, এরকমটা পুরোপুরি ভুল, ঠিক আছে? ফার্স্ট রাউন্ড যদি নাম না আসে অটোমেটিক্যালি তুমি সেকেন্ড রাউন্ডের জন্য এলিজিবল হয়ে গেলে। আবার যদি থার্ড রাউন্ড হয়, দেখো এখানে লিখে দিচ্ছি ইফ থার্ড রাউন্ড, ইফ মানে কি, যদি থার্ড রাউন্ড হয়, অনেক সময় থার্ড রাউন্ড হয় না, থার্ড রাউন্ডের বদলে তোমার কিন্তু মপ আপ রাউন্ড শুরু হয়ে যায়, এটা নোটিশে দেওয়া থাকবে, তখন নোটিশে দেখলে বুঝতে পারবো। তো যাই হোক, ধরে রাখো থার্ড রাউন্ড যদি হয় তাহলে সেক্ষেত্রে থার্ড রাউন্ড, তারপরে মপ আপ, তারপর এক্সটেন্ডেড মপ আপ হতো আগে, এবছর দেখা যাক কী হয়, যদি এক্সটেন্ডেড মপ আপ রাউন্ড হয় তাহলে আরও একটা রাউন্ড বাড়বে, তারপর স্পট রাউন্ড কাউন্সিলিং। তো এক্সটেন্ডেড আশা করছি এবছর হবে না, ওটা উঠিয়ে দিয়েছে, ওই জন্য স্পট রাউন্ড দিয়ে দিয়েছে, মানে তুমি ডিরেক্ট ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাকে অ্যাডমিশান নেবে, ঠিক আছে? সে গভর্নমেন্ট বলো বা প্রাইভেট বলো, প্রাইভেটের কথা বলবো না, কারণ প্রাইভেটে কারোর সেরকম ইচ্ছা নেই, তো প্রাইভেটের কথা বলবো না, ঠিক আছে? গভর্নমেন্টটাই আসল ব্যাপার। এবার তোমাদের কথা হচ্ছে স্যার কাট অফ নিয়ে বলুন। অনেকক্ষণ হলো শুনলাম স্যার, সব কাউন্সিলিং প্রসেস বুঝলাম, যে পুরো কাউন্সিলিং কীভাবে হয়, এরপর আমাদের কী করা আছে সব বুঝলাম, এবার আপনি আমাকে বলুন যে আমি এত পেয়েছি আমি কি গভর্নমেন্ট কলেজ পাবো কি পাবো না। দেখো সোজা সাপটা কথা, এইটা তোমাদের একটা এক্সপেক্টেড কাট অফ, ঠিক আছে? আমি নিজে বানিয়েছি, যেটুকু আমার পার্সোনাল অভিমত থেকে বলছি, এই যেটুকু বানিয়েছি এটা কিন্তু পাঁচ নম্বর মোটামুটি আগে পরে করতে পারো, ঠিক আছে? বাড়তেও পারে কমতেও পারে। তো ওই জন্য দেখো জেনারেল এখানে GNM বলা হচ্ছে, NM বলছি, ঠিক আছে? ছেলেদের ক্ষেত্রে আমি আলাদা করে বলবো, ছেলেদের ক্ষেত্রে যেটুকু আমার পার্সোনাল অভিমত 80+ অন্ততপক্ষে পেতে হবে, ঠিক আছে? আমি তখন বলেছিলাম 90 বলেছিলাম, এখন বলছি যেহেতু কোশ্চেনটা একটু টাফ এসেছিলো 80-85 ধরে রাখো, ঠিক আছে? 85 যদি না হয় তাহলে লাস্ট পর্যন্ত সুযোগ হবে কি না সন্দেহ আছে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে বলছি, যারা ফিমেল ক্যান্ডিডেট বা যারা মহিলা প্রার্থী মানে পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য বলছি জেনারেল যদি হয়ে থাকো, তুমি যদি একদম ইউর ক্যান্ডিডেট হও, পাতি একদম জেনারেল, ঠিক আছে, কোনো আলাদা কোনো ক্যাটাগরি নেই, বা PWD নাও, সেক্ষেত্রে তোমার যে মোটামুটি স্কোর সেটা অন্তত পক্ষে এরকম হওয়া উচিত, ঠিক আছে? 55-65, এটা আমার এক্সপেক্টেড, ঠিক আছে? আশা করছি 65 এতটাও বেশি যাবে না, একটু কমবে। তো আমি আমার নিজের পিঠ বাঁচার জন্য এতটা বলেছি,
তো তোমরাও মোটামুটি ধরে রাখো যদি এর মধ্যে থাকে, ঠিক আছে। এবার যদি কারোর স্কোর 80 হয় সে তো অনায়াসে সুযোগ পাবে, কারোর স্কোর যদি 90 হয় সে অনায়াসে সুযোগ পাবে, কারোর স্কোর যদি 70 হয় সে অনায়াসে সুযোগ পেতে পারে। এটা আমার পার্সোনাল অভিমত, ঠিক আছে। আমি আবার বলছি এটা কিন্তু এক্সপেক্টেড সবসময় ঠিক হবে তার মানে নেই, বাট আমার মনে হয় এটা হতে পারে। আচ্ছা, ওবিসি বি, যারা ওবিসি বি রয়েছে তোমাদের মোটামুটি 50-53 এরকম যদি স্কোর থাকে তাহলে তুমি কাউন্সিলিংয়ে বসতে পারো একটা চান্স নেওয়ার জন্য। আমি আবারও বলছি এটা কিন্তু একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না যে এখান থেকে তুমি সুযোগ পাবেই পাবে, এরকমটা নয়। বাট হ্যাঁ, এখান থেকে তুমি মোটামুটি একটা এক্সপেকটেশন রাখতে পারো যে হ্যাঁ হতে পারে, ঠিক আছে। ওবিসি এ মোটামুটি 48-50, আরও একটু বেশি হতে পারে, 2-1 নম্বর আগে বাড়িয়ে দেবে, 51-52 এরকম বাড়িয়ে দেবে, ঠিক আছে। এটা আমার পার্সোনাল অভিমত, যেহেতু ওবিসি এতে একটু কম্পিটিশনটা কম থাকে, ওবিসি বি আর জেনারেল প্রায় একই একই, প্রায় সেম সেম, ওই জন্য দেখো নাম্বারটা ওরকম রেখেছি, এর থেকে কম আশা করা যায় না, ঠিক আছে। আচ্ছা, এসসি মোটামুটি দেখো 45, এর থেকে আমার মনে হয় 45-50, ঠিক আছে, এরকম কাট অফ যেতে পারে। কাট অফ মানে আমি আবারও বলছি ফার্স্ট রাউন্ডের আশা করবে না। ফার্স্ট রাউন্ড কারা পাবে? যারা একদম ভালো স্কোর করেছে, 115-র মধ্যে যদি কেউ 100 পেলো, 90 পেলো, 80 পেলো, এরা এক্সপেক্ট করতে পারে যে হ্যাঁ আমার ফার্স্ট রাউন্ডে নাম আসবে। তো আমি ওটাই বলছি যে একের পর এক রাউন্ড চলবে, তোমরা লাস্ট পর্যন্ত যদি ট্রাই করো, ফাইনাল যেটা হয় স্পট রাউন্ড কাউন্সেলিং, এখানে কিন্তু অনেক বেশি বেশি র্যাঙ্কেও হয়ে যায়। আর এখানে কিন্তু এবার একটা মিরাক্কেল হয়েছিল, ঠিক আছে, এটা আমি এখন বলবো না, পরে বলবো। লাস্ট রাউন্ডে একটা মিরাক্কেল হয়ে গেছিলো, তো একটু ব্যাপার আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, আমি তোমাদের পরে বলবো। এখানে কোনো ধাপলাবাজি হয় না, যেমন স্যার ধাপলাবাজি হয় নাকি, না এরকম কিছু না, কিন্তু একটা জিনিস আছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে। অনেকে যায় না, অনেকে ছেড়ে দেয়, থাক করবো না, ওই জন্য যায় না। তো যাই হোক, ব্যাপারগুলো আছে, লাস্ট পর্যন্ত যে টিকতে পারবে সে টিকে যাবে, ঠিক আছে। কিন্তু এর মধ্যে যদি র্যাঙ্ক হয় তবে, আর যে এর থেকে যারা কম পেয়েছো আমি বলবো যে কান্নাকাটি বা কষ্ট পাওয়ার কিছু নয়, আবার চেষ্টা করো অন্য কোনো রকমভাবে বা অন্য কোনো পদ্ধতিতে। আর আমি এটা বলছি না একবারও যে তুমি কাউন্সিলিং করো না, কাউন্সিলিং করো অবশ্যই, কিন্তু এক্সপেকটেশনটা রেখো না, এটাই আমার বক্তব্য। যে আমাকে বলে স্যার আমি যদি 30 পেয়েছি জেনারেল ক্যান্ডিডেট, আমি কি তাহলে বসবো না? আমি আবারও বলছি এটা পুরোপুরি ভুল, আমি বলছি তুমি কাউন্সিলিং বসো, কিন্তু আশাটা সেইভাবে রেখো না যে আমি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাব। প্রাইভেটের জন্য কোনো কাট অফ নেই, যে কোনো র্যাঙ্কে তুমি পেয়ে যাবে, যে কোনো স্কোরে পেয়ে যাও, ঠিক আছে। আমি নিজেও একটা প্রাইভেট কলেজে অ্যাডভার্টাইজমেন্ট করেছি, কিন্তু সেটা অ্যাকচুয়াল বক্তব্য নয় যে তোমার র্যাঙ্ক ভালো হয়েছে তবেই তুমি পাবে, এরকমটা নয়। কোনো প্রাইভেট কলেজে নয়, তুমি যে যত বড়ই প্রাইভেট কলেজ হোক না কেন সবই একই, ঠিক আছে, সব এক গোয়ালই করবো, ওরকম ব্যাপার নয় যে বিরাট কিছু হাইফাই, এরকম কিছু নয়। গভর্নমেন্ট কলেজের জন্যই কিন্তু এত কম্পিটিশানটা, ঠিক আছে, প্রাইভেট কলেজে পড়ার জন্য বিরাট কম্পিটিশানটা হয় না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল ওবিসি এ, ওবিসি বি গেল, এসসির জন্য বললাম 45-50 মোটামুটি। আচ্ছা, এসটি মোটামুটি বলছি 30 কম বেশি, ঠিক আছে, 30-এ যাবে, আমার মনে হয় 30 থেকে কমও যেতে পারে, কারণ এসটিতে কিন্তু কম্পিটিশন খুবই কম থাকে, ঠিক আছে। মানে এমন হয়েছে যে ক্যান্ডিডেটই খুঁজে পাওয়া যায় না, লাস্ট রাউন্ডে গিয়ে দেখা যায় যে এত এত প্রচুর বেশি র্যাঙ্কে হয়ে যায়। তো 30-এর থেকে আরও কম বেশি, 5 কম বেশি করে নাও, ঠিক আছে, কমই করো, মানে 5 আরও কমিয়ে দাও, 25, ঠিক আছে, 23 এরকম করে দাও, এসটিতে অনেক কমে যায়। আচ্ছা, এবার আসছি ইডাব্লিউ, সব থেকে ডিমান্ড, স্যার আপনি বলেছিলেন ইডাব্লিউ এর র্যাঙ্ক কমবে। এবার আমার যেটুকু পার্সোনাল অভিমত, যেহেতু জেনারেলে অনেকেই ইডাব্লিউ করেছে, তো আমার পার্সোনাল অভিমত যে মোটামুটি কিন্তু যদিও বা কম্পিটিশন বাড়ে, মোটামুটি 48 ধরে রাখো, 45-48 এরকম, আমি 48 লিখেছি, বাট এখানে একটা লিখে দাও 45-48 বা এরকম কাছাকাছি যাদের আছে তোমরা কিন্তু করো। এবার এর থেকে দেখালো 2-1 নম্বর কম বেশি হচ্ছে বা 5 নম্বর কম বেশি হচ্ছে, আমি বললো কাউন্সিলিংয়ে বসো। কিন্তু একেবারে যদি কম হয়, ইডাব্লিউসি দেখালো তোমার স্কোর হচ্ছে 20-10, তো তুমি কাউন্সিলিংয়ে বসো কিন্তু আশা রেখো না, এটা আমার বক্তব্য, বোঝা গেছে? আমি বলছি না যে কাউন্সিলিং করো না, আমি বলছি কাউন্সিলিং করো, কিন্তু বিরাট যে আনন্দ নিয়ে বসলাম যে হ্যাঁ আমি ভাই পেয়ে যাবো, গভর্নমেন্ট কলেজ হয়ে যাবে, এরকমটা আশা রেখো না। যদি হয়ে যায় খুবই ভালো, যদি না হয় তাহলে নেক্সট ইয়ারের জন্য আবার প্রিপারেশন নেবে, ঠিক আছে, এটা বাস্তব কথা, ঠিক আছে। খারাপ লাগলেও কিছু করার নেই, আবার কাউকে যদি মানে আমি কিছু মানে এখন কিছু বলতে চাই সেটা নিয়েও কথা বলতে শুরু করবে, ঠিক আছে। আমি জানি এই কাট অফ নিয়ে প্রচুর ঝামেলা হয়, ওই জন্য তোমাদেরকে মানে আমি আমার নিজের দিকটাও বলছি, তোমাদের দিকটাও বলছি, যেন এখানে কারোর কোনো সমস্যা না হয়, এটা পুরোপুরি এক্সপেক্টেড। আর এখান থেকে আমি যেটুকু আমার এক্সপেকটেশন আশা করছি সবাই পেরে যাবে, মানে আমার যেটুকু পার্সোনাল অভিমত। এবার পুরোটা ডিপেন্ড করছে, ভবিষ্যৎ বলবে যে সত্যি কি কোশ্চেন খুবই টাফ হয়েছিল, বাকিদের কীরকম কী স্কোর হয়েছে, কারণ এই যে যারা বলছি 80 পেয়েছি বা
বা 90 পেয়েছি বা 70 পেয়েছি, এদের সংখ্যাটাও কিন্তু কোনো অংশে কম নয়। মাত্র 3000 জনের কাছ থেকে, 3500 জনের কাছ থেকে আমি এই ভোটটা পেয়েছি। এবার যদি মোটামুটি সেটা গিয়ে দাঁড়াই 70,000 বা 1,00,000 কাছাকাছি, তাহলে সেটা কিন্তু পরিসংখ্যানটা বদলেও যেতে পারে। সুতরাং আমি একদম শিওর বলতে পারছি না যে এটাই থাকবে, কিন্তু কম বেশি হতে পারে। আমি ওই জন্য লিখে দিয়েছি সম্ভাব্য কাট অফ কিছু ডাটার উপর ভিত্তি করে তৈরি, প্রতিটা ক্ষেত্রে 5 নম্বর কম বেশি হতে পারে। যেহেতু এগুলি পুরোপুরি সম্ভাব্য, তাই এটি ঠিক হতেও পারে বা নাও হতে পারে। লিখে দিয়েছি, আশা করছি এই জায়গাটা বুঝতে পারছো। আমি যদি না বলি সেখানেও এক সমস্যা, স্যার কেন বলছেন না কাট অফ নিয়ে ভিডিও দিন, আবার দিচ্ছি সেখানেও এক সমস্যা হতে পারে। তো যাই হোক, এটা রিস্কের ওপর, যারা দিচ্ছে সবাই জানে যে এটা সত্যি নাও হতে পারে, তবু দিই আমরা, কারণ এটা তোমাদের একটা মনের যাতে আশাটা মেটে যে হ্যাঁ সত্যি আমি একটা সেফ জায়গায় আছি। ঠিক আছে, ইডাব্লিউএসে বললাম 48 থেকে 45 বা 43ও ধরে নাও। ঠিক আছে, ইডাব্লিউএসের লাস্টের দিকে ঝড় উঠে, ঠিক আছে, লাস্টের দিকে। এবছর দেখুন, যেমন দেখা গেছে 2022 গল্প, লাস্টের দিকে ঝড় উঠেছিল। ঠিক আছে, আমি বলবো না এখন, যখন মপ আপ রাউন্ড হবে বা এক্সটেন্ড তোমার স্পট রাউন্ড কাউন্সিলিং হবে তখন বলবো। বিরাট ঝড় উঠেছিল, ঠিক আছে, ঝড় উঠেছিল বলতে এমন হয়েছে যে অনেক বেশি কাট অফ হয়েছিল, মানে অনেক বেশি র্যাঙ্কেও অনেকে সুযোগ পেয়েছে, সেটা একদম শেষের রাউন্ডে গিয়ে। ঠিক আছে, একদম শেষে। আচ্ছা, তারপর আসে সিভিল ডিফেন্স। সিভিল ডিফেন্স ধরে রাখো এর থেকে আরও 5 কমে যাবে, আরও 5 কমে যাবে, মানে 30 কাছাকাছি ধরে রাখো, 30 থেকে 35, এটা লাস্ট অবধি। ঠিক আছে, মানে একদম শেষ রাউন্ডে গিয়ে তুমি এই 30 বা 35 তোমার হয়ে যেতে পারে, কারণ সিভিল ডিফেন্সও খুব কম কম্পিটিশন। ঠিক আছে, বোঝা গেছে তাহলে কী বললাম? সিভিল ডিফেন্স, এসটি, তারপর হচ্ছে অরফান, ঠিক আছে, পিডাব্লিউডি, এখানে পিডাব্লিউডি লেখা হয়নি, এদের সংখ্যা আমি বলবো তোমার যা স্কোর হয়েছে, আমি লিখে দিচ্ছি এখানে, আমি এখানে লিখে দিচ্ছি এসটি, পিডাব্লিউডি, সিভিল ডিফেন্স আর হচ্ছে অরফান, অরফান, ঠিক আছে, অরফান, এদের যত যা স্কোর হয়েছে, যত যা র্যাঙ্ক হবে, আমি বলবো প্রত্যেকে কাউন্সিলিংয়ে বসো, তোমাদের প্রচুর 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 সুযোগ আছে, এটা আমার রিকোয়েস্ট। এবার তুমি নাও দিতে পারো, তোমার ইচ্ছা, তোমার পার্সোনালি, বাট আমি যেরকম দেখেছি আগের বছরগুলোতে অনেক বেশি র্যাঙ্কেও হয়ে যায়। ঠিক আছে, তো এই যদি স্কোর থাকে তবে মোটামুটি একটা সেফ, এর থেকে কম থাকলেও আমি বলবো, রিকোয়েস্ট করলাম যে চাইলে কাউন্সিলিংয়ে বসতে পারো। এখানে আমার কোনো লাভ নেই যে ভাই তুমি কাউন্সিলিং করলে আমার প্রচুর টাকা আসবে, কিছুই না, ঘন্টা আসবে, কিন্তু তোমাদের জীবনটা, ভবিষ্যৎটা যদি সুন্দর হয় আমার ভালো লাগবে, ব্যাস এটুকুই বলার। ঠিক আছে, আর একটা সেটা হচ্ছে অরফানসটা বলে দিলাম, অরফান 30 কম বেশি, 5 আরও কমিয়ে দাও। ঠিক আছে, অরফানেও তাই কম্পিটিশন একদম কম থাকে। ইডাব্লিউএসে কেন বললাম না, ইডাব্লিউএসে প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড এগুলোতে একটু কম্পিটিশন থাকে, তারপরে লাস্টের রাউন্ড যখন যাবে তখন দেখবে হুড়িয়ে সব হয়ে যাচ্ছে। তো এটা আগের বছর হয়েছিল, এই বছর যেহেতু আমি বলেছি অনেকবার করে বলে দিয়েছি যে ইডাব্লিউএস ফর্ম এ করো, এই করো, সেই করো, অনেকে দেখে অনেকে ফর্ম ফিল আপ করেছো, সেই জায়গাটা দাঁড়িয়ে আমার মনে হয়েছে ইডাব্লিউএসে একটু কম্পিটিশনটা বাড়তে পারে। আমি যাকে জিজ্ঞাসা করছি এখন জেনারেল থেকে ইডাব্লিউএসের সংখ্যাটাই বেশি দাঁড়াচ্ছে, তাই জন্যই বললাম যে মোটামুটি 45-48 এরকম ধরে রাখো। ঠিক আছে, তো এই ছিল আমার কাট অফের ভিডিও, পুরোটাই সম্ভাব্য। আমি আবারও বলছি জিএনএম এবং এএনএম মিলে বলা হয়েছে, এমন না যে শুধু জিএনএম। আর একটা জিনিস বলি যে এই কাট অফ কিন্তু কেউ নির্দিষ্ট করে বলতে পারে না যে এতই কাট অফ যাবে। ঠিক আছে, একটা এক্সপেকটেশন, সবাই, কেউ মহৎ পণ্ডিত নয় যে আমি ভাই যেটা বললাম সেটাই হবে, এরকমটা নয়। হ্যাঁ, কিছুটা প্রেডিকশন লেগে যায়, কিছুটা লাগে না, তো এটা বিরাট কোনো ব্যাপার নয়। তো এটা আশা করছি সবাই বুঝতে পেরেছো। এবার তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে আজকের মতো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব নিউটাউন ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স সম্পর্কে। এই কলেজটি আমি অলরেডি অনেকবার বলেছি, তবুও তোমাদের মধ্যে অনেকের বলছো স্যার এই কলেজটা কীরকম কোর্স ফি, আর সবথেকে বড় কথা এখানে কী কী ফ্যাসিলিটি পাবো। দেখো, আমি আগে বলি কোর্স ফি সম্পর্কে, এখানে এখনও আপাতত কিছু বলেনি, তোমরা এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করো, সেখানে তোমাদের বলা হবে। ঠিক আছে, কলেজটি প্রথমে বলি কলকাতার মধ্যে রয়েছে নিউটাউনে, যেটা হচ্ছে ডাব্লিউবিএনসি এবং হচ্ছে আইএনসি অ্যাপ্রুভড। ঠিক আছে, আমি তোমাদের আগের দিনে দেখিয়ে দিয়েছিলাম যে আইএনসি অ্যাপ্রুভাল পেয়েছে, তার যে কপি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের যদি তাও কনফিউশন থাকে তোমরা এখানে কল করে জেনে নিতে পারো, তোমাদের আশা করছি সমস্যাটা সমাধান হবে। আচ্ছা, এখানে কী কী পাবে দেখো, এখানে ক্লিনিক্যাল ট্রেনিং অ্যাট মেডিকেল কলেজ কলকাতা, এমআর বাঙ্গুর, এসএসকেম হসপিটাল, সল্ট লেক, এসডি হসপিটাল, এই সমস্ত জায়গায় তোমরা কিন্তু ক্লিনিক্যাল জায়গায় ট্রেনিং করতে পারছো। এছাড়াও দেখতে পাচ্ছ ক্লিনিক্যাল ডিউটি অ্যাট নিউটাউন ট্রেনিং হোম, নিউটাউন নার্সিং হোম অ্যান্ড নেতাজি সুভাষ হসপিটাল, এখানে কিন্তু তোমরা ট্রেনিং করতে পারছো। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ তোমাকে এখানে কিন্তু তারা যে প্লেসমেন্ট পাওয়ার জন্য বা মানে কাজ পাওয়ার জন্য বা মানে একটা চাকরি পাওয়ার জন্য তোমরা এখানে কিন্তু সেই যে অ্যাসিস্ট্যান্স সেটা পাবে, সহায়তা পাবে। ঠিক আছে, স্টে অ্যান্ড স্টাডি অ্যাট নিউটাউন কলকাতা, যেটা তোমাকে বলছিলাম কলকাতার মধ্যে, এবং খুবই কম খরচে তোমরা কিন্তু এখানে 3 বছর জিএনএম নার্সিং করতে পারো। ঠিক আছে, প্রাইভেট অবশ্যই।
আর আরেকটা জিনিস তোমাদের যে এখানে স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটা বলছিল ফেসিলিটি সেটার জন্য এরা এলিজিবল রয়েছে, এবং ঐক্যশ্রী, তারপর তোমার যে বিভিন্ন যে স্কলারশিপ সেগুলোর জন্য তোমরা কিন্তু এখানে এলিজিবল। দেখতে পাচ্ছ এখানে স্টুডেন্টদের যে কিছু মুহূর্ত তাদের সেই সমস্ত ছবি, এখানে দেখতে পাচ্ছ তারা কীভাবে ক্লিনিক্যাল ট্রেনিংয়ে তারা কিন্তু এরকম ডিউটি কর, সব কিছু দেখতে পাচ্ছ। তো আমি আবারও বলছি যে ভর্তি হতে হবে এরকম যদি মানসিকতা থাকে তবেই ভর্তি হও, যদি এরকম থাকে না গভর্নমেন্ট কলেজে পড়বো সেক্ষেত্রে স্কিপ করতে পারো, কিন্তু যার ইচ্ছা না আমি প্রাইভেট কলেজে হলেও হবে, যেহেতু র্যাঙ্ক অনেক বেশি হয়ে যেতে পারে বা হয়তো স্কোরটা খুব বেশি কম হবে, ঠিক আছে, যদি স্কোর একদম কম হয় সেক্ষেত্রে তুমি যদি চাও যেন এক বছর না ওয়েট করে আমি এখানে ভর্তি হয়ে যাবো সেক্ষেত্রে ভর্তি হতে পারো, ম্যানেজমেন্ট কোটার থ্রুতে যে কেউ ভর্তি হতে পারে, ঠিক আছে। আমি এটুকু আগে তোমাদের বলেছি যে কলেজের কিছু সিট থাকে যেটা ম্যানেজমেন্ট কোটায় বলা হয়, সেই ম্যানেজমেন্ট কোটার থ্রু দিয়ে কিন্তু ভর্তি হওয়া যায়, ঠিক আছে। এই গেল। আচ্ছা এবার বলি এখানে ভর্তি হওয়ার জন্য, তোমরা বলতে পারো স্যার এখানে ভর্তি হওয়ার জন্য কত কী নাম্বার লাগবে, কোনো নাম্বারের প্রয়োজনীয়তা নেই, শুধুমাত্র তোমাদের যে এইচএসের নাম্বার, এইচএসে যেন 40% থাকে তাহলেই হবে, ঠিক আছে, এখানে ভর্তি হতে পারবে। আর দেখতে পাচ্ছ ছবি তোমাদের দেখালাম অলরেডি, অনেকবার ছবি দেখিয়েছি, যথেষ্ট স্বনামধন্য একটি কলেজ, ঠিক আছে, যথেষ্ট স্বনামধন্য কলেজ, যদি বলা যায় কলকাতার মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট একটা নার্সিং কলেজ বলতে পারো, একটা প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট। এবার যার ইচ্ছা আছে যে প্রাইভেটে পড়লে আমার অসুবিধা নেই বা খরচ আমি সামলাতে পারবো, আমার স্কলারশিপের টাকা দিয়ে আমি সেটা পড়তে পারবো, তো তুমি চাইলে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বারটা আবার একবার তোমাদের দেখিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা কিন্তু কল করে নেবে, ঠিক আছে। এইটুকুই বলার ছিল, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো সমস্ত জিনিসটা। এই দেখো নাম্বারটা আমি এখানে জুম করে দিলাম, যাদের দরকার তোমরা এখানে কল করে নিতে পারো, বা চাইলে তোমরা এখানে মেল যেটা আছে, সরি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু আদার্স যে কোয়ারি সেগুলো জানতে পারবে, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল, থ্যাংক ইউ, বাই বাই।